everyone. আমরা আবার দলগ্রামের মধ্যে আছি। এখানের মধ্যে বলতেছি যে আধা ঘন্টা গিয়েছিলাম, আধা ঘন্টার মতন একটু বেশি হবে। ওর মধ্যে আসলাম। আপনি দেখেন যখন আসছিলাম তখন এখানে ছাড়ে দিয়েছিল। এই জায়গার মধ্যে ওগুলো ওখানেও নয়, ওগুলো ভিতরের মধ্যে আছে। আগে আপনাদেরকে রিভিউর মধ্যে দেখাইছিলাম। এই যে এই যে ধানের জায়গার মধ্যে লুকাইছিল, আমি খুঁজে পাইছি। আমাদের কয়েকটা খুঁজে পাওয়া গেছে, কিন্তু বাকি তো একদমই খুঁজে পাওয়া হয় নাই। এখন চলেন ভিতরে। বেশি দাম করে ওই যে ফার্ম। ছুঁয়ে ভালো না। আমি আপনাদেরকে ভিড়তে মতো হবে। তোমরা তো অস্থির হয়েছো কেন? এই ভেড়া গলা ধরছে। টাইগার, এই হলো টাইগার। এই হলো টাইগার, এই হলো ঈদের সময় বস। এই পাশে কার নাম্বার নেই? আর এই ভেড়াটা আসি থাকে। আমি তো 25 এর নাম্বার মনে খুলে গেছে। বাচ্চা কোন দিকে আছে বাচ্চা? Hello everyone, I'm back. So inside the farm. ওই যে ভেড়ার জন্য ঘাস, ভেড়ার খাবার কাটতেছে। ভিডিও করতেছি। মারে তুমি পরে করিও, পরে করিও। হ্যালো, এই যে হচ্ছে ভেড়া। এই যে ভেড়াগুলো ভালো আছে। কিছুক্ষণ আগে ওদের খাবারের মধ্যে জানি কি জানি ওষুধ মিশাই দিল, জানি না, ওটা পিঙ্ক ছিল। ওটি যে মারিস দেখি and bye. Now talk to the CEO. I'm the development director. Baba, it's Asura. Baba, it's Asura. আপনারা এরপরে হচ্ছে সিএসসি বলতে পারবেন।